হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শিম্পুস কিচেন থেকে শিম্পু। আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, চিড়ের পোলাও। চিড়ের পোলাও আমরা কম বেশি সবাই করে থাকি, তবে আমি যেভাবে করে থাকি আমার বিশ্বাস আপনারা এইভাবে করে একবার খেলে বারবার করে খেয়ে দেখবেন। আর এই চিড়ের পোলাওয়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি চিংড়ি মাছ আর মুরগির গোশ নিয়েছি, আর মুরগির গোশটাকে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। মুরগির একটা ব্রেস্টের গোশ নিয়েছি 1 পিস, আর চিংড়িটাকেও আমি ছোট করে কেটে নিয়েছি। আমি যেই চিংড়িটা নিয়েছি, চিংড়ি মাছটা বড় ছিল, সেই জন্য আমি ছোট করে কেটে নিয়েছি। রগটা প্রথমে ফেলে দিয়ে এই চিংড়ি মাছটাকে আমি 3-4 ভাগ করে নিয়েছি। আর এখন এই চিংড়ি মাছটাকে আমি চিংড়ি আর এই মুরগির গোশটাকে একসাথে একটা বোলে নিয়ে আদা আর রসুন দিয়ে ভালো করে একটু মেখে এক সাইডে 5 মিনিটের জন্য আমি সরিয়ে রাখবো। চিংড়ি মাছটাও নিয়ে নিলাম, আর এখন আদা দিব 1 চামচ আর রসুন বাটা দিব 1/2 চামচ। এটা দিয়ে ভালো করে এখন মেখে নিব। আমি কিন্তু লবণ দিচ্ছি না, খেয়াল করেছেন। এখন আমি লবণ দিব না, লবণ দিলে অতিরিক্ত পানি বের হবে, সেজন্য লবণটা আমি পরে দিব। আর আদা রসুন দেওয়ার পরে এটাকে মেখে আমি 5 মিনিটের জন্য একপাশে সরিয়ে রাখবো। আর আপনাদের বাসায় যদি ছোট চিংড়ি থাকে তাহলে তো খুবই ভালো হয়। ছোট চিংড়িটা দিলে আরও মানে টেস্টটা আরও বেশি হবে। এখন আমি এটাকে এক সাইডে সরিয়ে রেখে একটা প্যান নিয়েছি। প্যানে আমি টেবিল চামচের 3 চামচ তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। আর আমি 2টা পেঁয়াজ ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু আমি খেয়াল করবেন, আমি কিন্তু কুচাইনি। পেঁয়াজটা 4 ভাগ করে মানে ছোট ছোট কিউব করে আমি কেটে নিয়েছি। এটা কিন্তু কুচানো পেঁয়াজটা আমি দিইনি, এইভাবে কিউব করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। কাঁচামরিচ দিলাম 5-6টা, একটা এলাচ দিলাম, আর দারচিনি 1 পিস দিলাম। দিয়ে এটাকে এখন আমি একটু ভেজে নিব, নরম হওয়া পর্যন্ত একটু ভেজে নিব। আর এখন প্রয়োজন মতন একটু আমি লবণটা দিয়ে দিব। এখন লবণটা দেওয়ার পরে এটাকে আমি নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা বেশি বাদামি করে কিন্তু ভাজবো না, মানে একটু নরম হলেই আমি যে গোশ মাখিয়ে রেখেছিলাম সেটা এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। পেঁয়াজটা একটু নরম হয়ে গিয়েছে, খেয়াল করছেন। এই রকম নরম হলেই আমি এখন গোশ আর চিংড়ি মাছটা যে পাশে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। আমি কিন্তু একটুও পানি দিব না, এই গোশের থেকে পানি বের হবে, মুরগির গোশ থেকে বেশ খানিকটা পানি বের হবে। ওই পানিতেই সিদ্ধ হয়ে যাবে গোশ আর যে চিংড়ি মাছটা নিয়েছিলাম। আর যেহেতু আমি ব্রয়লার মুরগির গোশ নিয়েছি এই জন্য সিদ্ধ হতে সময় লাগে না। যে পানি কিন্তু বেশ খানিকটা বের হয়েছে, এখন এই পানিটা টেনে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এই পানিটা টানলেই আমার গোশটা আর যে চিংড়ি মাছটা নিয়েছি এটা একদম মানে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন 1 কাপ চিড়া উঁচু করে, মেজারমেন্ট কাপের 1 কাপ চিড়া আমি ভালো করে ধুয়ে এটাকে একদম চেপে, পানিটা চেপে আমি নিয়েছি। আমি কিন্তু চিড়াটা একদম ভিজায় রাখবো না, আপনারাও চেষ্টা করবেন পানিতে যেন ভিজিয়ে রাখবেন না, তাহলে চিড়াটা একদম নরম হয়ে যাবে, খেতে মজা লাগবে না। আর এখানে চিলি ফ্লেক্স নিয়েছি 1/2 চামচেরও কম। ঝালটা আপনারা যে যেরকম খাবেন সেই রকমই নেবেন। আর অল্প একটু 1 চিমটি গরম মশলা দিলাম। গরম মশলাটাও খুবই কম দিব, 1/2 চামচের কিন্তু অনেকই কম দিয়েছি, 1 চিমটির মতো গরম মশলা দিয়েছি। এখন চিড়াটাকে ভালো করে ভেজে নিতে হবে, একদম 2-3 মিনিটের জন্য ভেজে নেবেন। আর চিড়াটা আবারও বলছি ভিজিয়ে রাখবেন না, ভালো করে 3-4 বার ধুয়ে একদম পানিটা চিড়ার ঝরিয়ে নেবেন, একটু যেন পানি না থাকে। চেপে চিড়াটা উঠিয়ে নেবেন, একদম পানিটা পুরা চেপে নেবেন। এখন ভালো করে চিড়াটা ভাজা আমার শেষ। আর যেহেতু চিড়ের পোলাও করছি সেই জন্য ঘি ছাড়া পোলাও তো কমপ্লিটই হয় না, সেই জন্য 1 চামচ ঘি দিয়ে দিলাম। এখন ঘিটা মিক্সড হলেই চিড়ের পোলাওটা আমার কমপ্লিট। আর যে যেখান থেকে আপনারা দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যারা এখনও কেউ সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। তবে আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।